বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আজকের ভিডিওর টপিকস হচ্ছে পাখিগুলোকে দীর্ঘদিন শীতের পরে আমি একটু রোদে দিয়েছি, আমি এটা নিয়ে কিছু কথা বলবো। দেখেন, তো আজকে দীর্ঘদিন পরে কিছু মানে শীতের পরে রোদ উঠেছে, তো আমি এই সুযোগটা কাজে লাগিয়েছি। আমি আমার পাখিগুলোকে একটু রোদে দিয়েছি, সবগুলো খাঁচা এনে রোদে দিয়ে রেখেছি। তো এতে দেখা যায় যে ওদের শীতের যে একটা মলিনতা বা একটা ঠান্ডা একটা ভাব, জুম ধরে থাকে বসে থাকে একটা ভাব চলে আসে, সেটা কিন্তু কেটে যাবে। এখন ওরা একটু রোদ পেয়ে ফুরফুরা অনুভূতি ওদের লাগতেছে। প্লাস হচ্ছে আপনার রোদে বিভিন্ন প্রকার রোগ জীবাণু থেকে রক্ষা করে, রোদে মারা যাবে জীবাণুগুলো। আর হচ্ছে আপনার দেখা যাবে যে আপনার রোদে অনেক ভিটামিন ডি প্রচুর পরিমাণ আছে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। আমি বাচ্চাগুলো সহ পাখি সহ সব নিয়ে আসছি। এই দেখেন, আমার এখানে কিছু পাখির বাচ্চা আছে। এই তো এই ব্রিডিং যে ইয়াটা আছে, বক্সটা, সেটা কিন্তু আমি নিজে তৈরি করেছি। একটু কম খরচে, একবারেই কম খরচে নিজে তৈরি করেছি। ওইখানে আরেকটা ইয়া আছে, দেখেন এখানে মেবি ডিম একটা আছে, আর একটা হয়তো পারেনি, পারবে। তবে ডিমটা আমি অবশ্য সরিয়ে রেখেছি। আমি এখন একটা প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি, যাতে একসাথে ওদের মানে তা দিতে পারে সবগুলো ডিমে। দেখা যায় একটা ডিম আগে এবং একটা ডিম পরে পাড়াতে দেখা যায় প্রথম ডিম থেকে 6 নম্বর ডিমটা 12 দিন পরে ফুটে। তো সেই তুলনায় বাচ্চা 12 দিন পরে ফুটলে বাচ্চাটা টিকে না। তো এর জন্য আমি একটা প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছি এখানে। তো এই হচ্ছে আমার পাখিগুলো। আপনারাও আপনাদের পাখিগুলোকে মাঝে মধ্যে রোদে দিবেন, এতে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। বা শীতের জন্য যে একটা ঝুমঝুম ভাব আসে, একটা ঠান্ডা ভাব আসে, সেটা ইনশাল্লাহ চলে যাবে আমি মনে করি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।